গরম কিন্তু পড়ে যাচ্ছে। যারা ভালো মানের এবং ভালো কোয়ালিটির এসি খুঁজছেন তাদের জন্য আজকে আমরা কিছু এসি নিয়ে হাজির হয়েছি। এ বিষয়ে কথা বলার জন্য আমাদের সাথে আছে ডিএন স্টোরের ওনার রমজান ভাই। তিনি আমাদেরকে কিছু এসি সম্পর্কে বিস্তারিত জানাবেন। তো চলুন শুরু করা যাক। ধন্যবাদ সাবির ভাই। আমরা আজকে যে এসি নিয়ে কথা বলবো সেটা অবশ্যই আপনারা জানেন, কারণ আমি অনেক যাচাই বাছাই করেই একটা এসি সিলেক্ট করছি যে এসিগুলো আসলে আমাদের বিরোধীর জন্য ভালো হবে। কারণ এই এসিগুলো মার্কেটে খুব ভালো মানের, একবার খুব উচ্চ লেভেলে এবং খুব কোয়ালিটি সম্পন্ন হবে। কারণ বাজারে এসি অভাব না, এসি মার্কেটে আপনি গেলে দেখবেন আপনার মনই খারাপ হয়ে যাবে আসলে কোনটা থেকে কোনটা কিনবেন আপনি, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আপনি কোনটা কিনবেন, আমি আপনাকে যেটা সাজেস্ট করি, আপনি এটা ফিচার দেখবেন, এটার কোয়ালিটি দেখবেন, দেখে শুনে তারপর আপনি যাচাই করে কিনবেন। কারা সার্ভিস ভালো দেয়, কারা সার্ভিসটা খারাপ দেয়, বা কারা কীরকম দেয়, এটা সবগুলো সার্ভিসটা জেনে শুনে তারপর কিনবেন। তো আমার কাছে মনে হচ্ছে যে গ্যালান্স ব্র্যান্ডের এসি যেটা আছে এগুলো কিন্তু একবার বাজারে একদম প্রিমিয়াম কোয়ালিটির, একদম খুব গুড কোয়ালিটির। কারণ যত এসি আছে বাংলাদেশে আমি বলবো তার ভিতরে এটা একদম মানে হায়ার লেভেলের একবার হাই কোয়ালিটি যেটাকে আপনি বলেন। আমরা প্রথমে যে এসিটা দেখাবো সেটা হবে 2 টনের একটা এসি। যে এসিটা আপনাকে খুব ঠান্ডা দিবে। এটার একটাই কারণ হলো আমাদের যে আপনার এসির যে এটা আছে, আপনার মোটরগুলো যেটা আছে এবং আপনার কম্প্রেসার যেটা আছে, এগুলো সবগুলো কিন্তু 100% কপার। 100% কপার হবে। যদি কেউ প্রমাণ করতে পারেন 100% কপার নেই, আপনি টাকা ব্যাক পাবেন, ঠিক আছে? আমাদের 100% কপার। আমরা বলে দেবো আমাদের এখানে আমরা যে জিনিসগুলো ইউজ করছি বাংলাদেশে অন্য কোনো কোম্পানি এত ভালো ম্যাটেরিয়াল ইউজ করে না। আমাদের এটাতে আপনার 10 বছরে আমরা কম্প্রেসার রিপ্লেস গ্যারান্টি দিই, যেটা বাংলাদেশে আনবিলিভেবল ঘটনা কেউই দেয় না। ওয়ারেন্টি দেয়, সার্ভিস করে, গ্যারান্টি কেউই দেয় না। গ্যারান্টির মুখের কথা কিন্তু আসলে না। আমাদের এটা হলো আপনার 10 বছরের একবার রিপ্লেস গ্যারান্টি থাকবে কম্প্রেসার। তো এটার ফিচারটা আমাদের ডিসক্রিপশনে থাকবে, এটার যে ফিচারগুলো থাকবে আপনি ফিচারগুলো দেখে নেবেন। কারণ এই ফিচারগুলো তো আসল। একটা এসি কিনবেন, আপনি তো বারবার একটা এসি কিনবেন না। সস্তা 3 অবস্থা কথাই আছে, ঠিক আছে? সবসময় আপনার সব হুট করে একটা ডিসিশন নেবেন না। ভালো মানের জিনিস কিনলে আপনি কিছু সময় যাচাই করেন, এটা দেখেন এর ভিতরে কী আছে না আছে, এটা সব ডিটেলসটা দেখে মিলে আপনি প্রয়োজন আমাদেরটা নেবেন। আরও বাজারে যেটা নামি দামি ব্র্যান্ডের আছে মিলিয়ে দেখবেন যে আসলে কী দিচ্ছে তারা আর আমরা কী দিচ্ছি, দেখে শুনে বুঝে শুনে তারপরে কিনবেন। বর্তমান বিশ্বে কিন্তু এসির চাহিদা ব্যাপকভাবে জনপ্রিয়তা পাচ্ছে প্রতিনিয়ত, কিন্তু এর মধ্যে ভালো ব্র্যান্ডের ভালো কোয়ালিটির এসি কোনগুলো এগুলা আসলে যাচাই করে দেখাই উচিত, বা কেনার ক্ষেত্রে এটা যাচাই করা উচিত। সাবির ভাই, আমি আরেকটা কথাই বলতে চাই, আমাদের এই যে 2 টনের যে এসিটা এটা কিন্তু নন ইনভার্টার। এটা হবে নন ইনভার্টার। কিন্তু দেখেন অন্য যাদের ইনভার্টার আছে তার চেয়ে আমি লিখিত দিব যে তার চেয়ে যদি কম বিল না আসে আপনি টাকা ব্যাক পাবেন। এটা কারেন্ট বিল অনেক কম আসবে, অনেক বিল আসবে। যাদের ইনভার্টার আছে তাদের চাইতে আমাদের এটা কম বিল আসবে। আমি বলে দিচ্ছি, আমাদের এটা বিল 2 টন যদি আপনি এসি চালান আপনি মাসে 1500 টাকা বিল আসবে না, লিখিত দিয়ে দিব। এবং যেটা আমাদের 1.5 টন যেটা আছে এটা হলো ইনভার্টার। এটা হবে ইনভার্টার 4D এয়ার ফ্লো, 4 দিক থেকে বাতাস দিবে। হ্যাঁ, এবং ইনভার্টার আমাদের 3D ইনভার্টার বলি আমরা এটাকে। এটা 3D ইনভার্টার। এটাতে আপনার মনে করেন আপনার আউটডোর ইনডোর মোটর সব হলো আপনার ইনভার্টার, ঠিক আছে? এবং এটা 100% কপার। 100% কপার। এই ইনভার্টার এই এসি আপনাকে যদি মাসে 1000 টাকার উপরে বিল দেয়, এই বিল আমি পে করে দেবো। তার মানে বুঝতে পারছেন একটা এসিতে 1000 টাকা বিল মানে কত কম। বাংলাদেশে আপনার এসি কিনে আপনি বিল দিয়ে দিতে আপনি ফতুর হয়ে যাচ্ছেন। এটা তো সাধারণত অন্যান্য এসির ক্ষেত্রে 4-5 হাজার 3-4 হাজার টাকা এরকম বিল আসবে। আর আমাদের যে 1000 টাকার উপরে বিলই আসবে না। আপনি বুঝতে পারছেন তার মানে কি মানের এসি আমরা দিচ্ছি। আপনি এগুলো যাচাই করে নেবেন, ঠিক আছে? আপনাদের টাকা আছে, ঠিক আছে, আপনারা যাচাই করে নেবেন। কারণ কি হুট করে একবার যখন কিনেই ফেলবেন কোনো কোম্পানি থেকে, তখন দেখবেন যে তারা আর আপনাকে চেঞ্জ করে দেবে না, বারবার রিপেয়ারিং করবে। কিন্তু আমাদের এগুলো যদি আপনাকে নষ্ট করতে পারেন, রিপ্লেস পাবেন, যেটা কম্প্রেসার বলে দিচ্ছি, এটা তো সেম 10 বছর গ্যারান্টি থাকবে। ওকে, 10 বছরের রিপ্লেস গ্যারান্টি থাকবে, আমি বলে দিচ্ছি। ওকে, এখানে আমরা যেগুলো দেখতেছি এটা কি সবগুলা গ্যালেন্স নাকি অন্য? সবগুলোই গ্যালেন্স। এগুলো সবগুলা গ্যালেন্সই দিব আপনাদের, সবগুলো গ্যালেন্স। এরপর আমরা আরেকটা আছে 1 টন। এটা হবে 1 টন। এটা 2 টন, এটা 1.5 টন, এটা 1 টন। আমাদের 1.5 টন যেটা এটা কিন্তু ইনভার্টার, 1 টন যেটা এটা নন ইনভার্টার, ঠিক আছে? আর নন ইনভার্টারও আমাদের সেম একই হিসাব কিতাব সব এরকম। আমাদের বিল অবশ্যই অনেক কম, কারণ আমাদের এসি যারা একবার ইউজ করছেন তারা কিন্তু মন জুড়ে গেছে, ঠিক আছে? আর আমাদের সার্ভিসও ফাস্ট, সবার চেয়ে আগে আমরা সার্ভিস দিচ্ছি, ঠিক আছে? এবং আমাদের আউটডোরগুলো দেখেন কত হায়ার লেভেলের আউটডোর, ঠিক আছে, খুবই ভালো মানের। যেহেতু আমি একটা 2 টন এসি ইউজ করতেছি, আমাদের অফিসে একটা ইউজ করতেছি, আমরা একটা ইউজ করতেছি, খুবই ভালো সার্ভিস। এরপরে আর কি
অপ্রশংসনীয়, যেটা আপনি চিন্তা করতে পারবেন না, ঠিক আছে। তো আমরা এটার গ্যারান্টির কথা তো আমরা বলেই দিলাম যে আপনি কীরকম গ্যারান্টি এটাতে পাচ্ছেন। আমরা এটার দামটা বলে দিই এখন। হ্যাঁ, এগুলোর দামটা একটু জানি। আমাদের এইটা যেটা আপনার 2 টন যেটা আছে, এটার আপনার আমাদের দাম হলো 68,000, মানে 68,000 টাকা। কিন্তু বর্তমানে আপনি এটা নেবেন 66,000 টাকায়, 2,000 টাকা ক্যাশব্যাক পাবেন। 66,000 টাকা নেবেন। এই 66,000 টাকার ভিতরে কী পাবেন? বাংলাদেশের যে প্রান্তে আপনি থাকেন না কেন, আমরা কিন্তু ডেলিভারি ফ্রি দিব। ডেলিভারি ফ্রি থাকবে, ইনস্টল ফ্রি থাকবে। ওকে, ইনস্টলও ফ্রি এবং অ্যাঙ্গেলটা ফ্রি থাকবে। ওকে, আমি বলেছি বাংলাদেশে যে প্রান্তে থাকেন না কেন, আমাদের যে টেকনিশিয়ান যাবে বা আমাদের যে ইঞ্জিনিয়ার যাবে, তাদের চা খাওয়ার জন্য আপনাকে 100 টাকা পেমেন্ট করতে হবে না। তার মানে সবকিছু এটাতে দিয়ে দেওয়া হবে। সবকিছু এটা আমরা দিয়ে দিচ্ছি। আমরা প্রথমে আপনার এই এসিটা আপনার বাসায় পৌঁছাবো, আপনি যখন সার্ভিস পাবেন, আপনার আত্মীয় স্বজন অনেকেই থাকবে, তাদেরকে বলবেন যে তোমরা এই এসিটা না, এসির সার্ভিসটা ভালো। অতএব এখানে আমাদের প্রসারই প্রচার। যদি খারাপ পান অবশ্যই একটা ব্যাড রেকর্ড লিখে দিবেন, আর যদি ভালো পান অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। তো এটার দাম থাকতেছে 66,000 টাকা। আর এটা হলো আমাদের 66,000 টাকা প্রাইস, এটার দাম। কিন্তু এটা এখন আমরা রাখতেছি মাত্র 65,000 টাকা। এটা হবে 1.5 টনেরটা। হ্যাঁ, 65,000 টাকা। আপনি 1,000 টাকা ক্যাশব্যাক পাবেন। কিন্তু এটাতে আপনি সবচেয়ে সুবিধা পাবেন ডেলিভারি চার্জ, ফিটিং, অ্যাঙ্গেল, সারা বাংলাদেশে, ঢাকা শহর তো দূরের কথা, সারা বাংলাদেশ নেটওয়ার্ক অনুযায়ী ডেলিভারি, ফিটিং চার্জ, অ্যাঙ্গেল ফ্রি পেয়ে যাবেন। এবং 1.5 টন যেটা আছে 42,000 টাকা রেট, আমরা এখন এটা 1,000 টাকা ডিসকাউন্ট দিই, এটা এখন রাখতেছি 41,000 টাকা। এটা হবে 1 টন। এটা 1 টন। 1 টনটা এখন আমরা 42,000 টাকা আমাদের প্রাইস, এখান থেকে আমরা 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা এটা রাখছি 41,000 টাকা। ঢাকার ভিতরে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন, আপনি অ্যাঙ্গেল, ডেলিভারি, ফিটিং সব ফ্রি পেয়ে যাবেন। মানে এক্সট্রা আর কোনো কিছু যোগ করতে হবে না? আর কিছু যোগ করতে হবে, একদম সবকিছু এটাতে দেওয়া থাকবে। সবকিছু এটা দেওয়া থাকবে। কেউ যদি শুধু এসি গুলা নিতে চায়, মানে ফিটিং বা কোনো কিছুই তার লাগবে না? না, আসলে আপনার এসিটা আমাদের দিয়ে ফিটিং করানোটা ভালো হবে। কারণ যে আপনাদের যদি এরকমই টেকনিশিয়ান থাকে, যে খুব ভালো মানের টেকনিশিয়ান থাকে, যে আসলে প্রয়োজন নাই, তাহলে কিন্তু আপনি এটা আমাদের কাছ থেকে আপনার অ্যাঙ্গেলের টাকাটা, ডেলিভারির টাকাটা, ফিটিংয়ের টাকাটা এটা আমরা লেস করে দিব। তবে আমরা মনে করি যে আমাদের একটা টেকনিশিয়ান দিয়ে লাগানোটাই আপনার জন্য বেস্ট হবে, ভালো হবে। এখন এগুলো নেওয়ার প্রসেসটা আমি এটা ঢাকার ভিতরে হলে অবশ্যই হোম ডেলিভারি পেয়ে যাবেন, এবং ঢাকার বাইরে হলে কুরিয়ার ডেলিভারি হবে। সেখান থেকে আমাদের যারা মানে টিম আছেন, তারাই এটা আপনি রিসিভ করে আপনাদেরকে লাগিয়ে দিয়ে আসবে। এবং চাইলে সরাসরি শোরুমে এসে প্রোডাক্টগুলো দেখে তারপরে নিতে পারবেন। জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি প্রোডাক্ট দেখানোর জন্য। বর্তমান বিশ্বে কিন্তু প্রতিনিয়ত এসির চাহিদা বাড়ছে, আর আপনি যদি এই ধরনের একটি এসি কিনতে চান তাহলে অবশ্যই ডিএনএ স্টোরে সরাসরি আসতে পারেন, যার ঠিকানা 21-22-23 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, নিউ মার্কেট, ঢাকা 1205। চাইলে ফেসবুক কিংবা ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারটিতে ফোন করে আপনি যে কোনো তথ্য জানতে পারেন এবং অর্ডার করতে পারেন। দেখা হবে আপনাদের রিকোয়েস্টের পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ। অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন ডল বাজিয়ে দেবেন।